হ্যালো ফ্যামিলি, সবাইকে গুড আফটারনুন। এই সুন্দর বিকেলে আমি একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আর একজনের সঙ্গে আলাপ করিয়ে দিই। এ হচ্ছে আমার খুব কাছের, মানে হোমমেড বলতে পারো। তো এদের দিকে দেখে আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও এইভাবে ছোটোবেলায় খুব মজা করতাম। আজকে ভাবলাম কী নিয়ে ভিডিও করব, তাই আমার মনে পড়লো যে প্রাকৃতিক পরিবেশে আমি কিছু তোমাদের দেখাতে থাকি, তোমরা দেখতে থাকো। এরপরে এই যে গাছের ডালটি দেখছো, এটি গতকাল রাতে ঝড়ে ভেঙে পড়ে গেছে। আমরা বাড়ির মধ্যে ছিলাম, বুঝতেই পারিনি যে এত ঝড় হয়েছে যে গাছের ডাল ভেঙে পড়ে গেছে। আর এই যে গাছটি দেখছো, আমি প্রথমে দেখে একে বুঝতেই পারিনি যে এটা বেগুন গাছ। সত্যি এটা বেগুন গাছ। এটা নাকি সাদা বেগুনের গাছ, সবাই পর্যবেক্ষণ করে বললো। তো আমি সেটাই বলছি, আমি শিওরভাবে জানি না যে এটা কী গাছ আসলে। তো টাটা বাই বাই, আমাদের ঘোরা হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।